প্রকৃতির অপরূপ ছায়া ঘেরা সুনিবিড় মায়া ঘেরা একটি গ্রাম, নাম তার বাসুদেবকুল। হ্যাঁ বন্ধুরা, বিধাতার নিজ হাতে গড়া অপরূপ সৌন্দর্যের একটি গ্রাম। সেই গ্রাম থেকে আমি মেহেদী হাসান টুটুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, নয়নাভিরাম এই দৃশ্যগুলো আপনারা পুরো ভিডিও জুড়ে আজকে উপভোগ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন এই গ্রামের মায়াঘেরা ও সুনিবিড় দৃশ্যগুলো। এই গ্রামের প্রতিটা দৃশ্যই যেন বিধাতা পরম যত্নে তার নিজ হাতে গড়ে রেখেছে, যার ব্যতিক্রমী কিছু না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গ্রামের প্রত্যেকটা আনাচে কানাচে সুনিবিড় ফুলে ফুলে সুসজ্জিত এরকম দৃশ্য বন্ধুরা এই গ্রামের পথে ঘাটে যে কোনো জায়গায় গেলেই আপনি উপভোগ করতে পারবেন। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। হ্যাঁ বন্ধুরা, আসলে এই কথাগুলোর যথার্থ বাস্তবতা আজকের ভিডিওর দৃশ্যগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন। হিজল ফুলের সৌন্দর্য বলে ও প্রকাশ করে শেষ করা যাবে না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন
লাল টুকটুকে ফুল, যার অপরূপ রূপে গুণান্বিত, যা দেখে মন প্রাণ দুটোই ভরে যায়। বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বকুল গাছের নিচে বকুল ফুলগুলো কত সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই গ্রামের কচিকাঁচারাও এই ফুলগুলো তারা দেখেন কত পরম মমতা ও যত্নের সহকারে কুড়িয়ে একজন আরেকজনের হাতে দিচ্ছে। তো এরা মূলত ভাই বোন। এরা দেখতেই পাচ্ছেন এই বকুল ফুলগুলো কত সুন্দর করে কুড়িয়েছে। রাজহাঁসের দলের ছুটে চলা এবং তাদের সুমিষ্ট ডাক আপনাকে আমাকে সত্যি মুগ্ধ করে দিবে। এই গ্রামের গৃহিণীরা এই রাজহাঁস, পাতিহাঁস এবং গৃহপালিত সব ধরনের পশু পাখি কম বেশি পুষে থাকে। গ্রীষ্মের তপ্ত দুপুরে কোকিলের সুমিষ্ট গান আপনাকে পাগল করে দিবে। এই গ্রামের প্রত্যেকটা গাছে গাছে কম বেশি কোকিলের বসে থেকে ডাকের সুমিষ্ট সুর আপনার কানে ভেসে আসবে এবং আপনাকে মুগ্ধ করে দিবে। সৃষ্টিকর্তার নিজ হাতে গড়া তার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা করে আমার মতো সাধারণ মানুষ শেষ করতে পারবো না। তো বন্ধুরা, এরকম পরিবেশ ও প্রকৃতি আপনাকে আমাকে সবাইকেই মনোমুগ্ধ করে তুলবে। তো আমাদেরও উচিত এই প্রকৃতির দিকে খেয়াল রাখা এবং এই প্রকৃতির প্রতি যত্নবান হওয়া। আমরা বেশি বেশি করে প্রকৃতিতে আমরা নিজ আঙিনা ও বাড়িতে গাছ লাগাবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষার্থে সবাই সহযোগিতা করব এবং এগিয়ে আসবো।
প্রকৃতির আপন খেয়ালে বৈচিত্র্যময় রূপে 6টি ঋতুতে বাংলাদেশের ঋতু পরিবর্তন হয়। এক একটি ঋতুতে এক এক রকমের দৃশ্য আমরা উপভোগ করতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা পরিবেশকে রক্ষা করবেন এবং প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হয় এমন কোনো কাজ আমরা করা থেকে বিরত থাকব। তো বন্ধুরা, আজকের ভিডিও আর দীর্ঘায়ু করছি না, তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।